হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব তার আগে বলতে চাই, আপনারা যারা এর আগে বাজিগর পাখির এই পর্বটা দেখছিলেন, ডিম ফোটা থেকে বাচ্চা বড় হওয়া পর্যন্ত কোন কোন কার্যক্রমগুলো করলে আপনারা সফলতা পাবেন, তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে লাভবার্ডের বিষয় নিয়ে আলোচনা করব। লাভবার্ডের ডিম পাড়া থেকে বাচ্চা ফোটা পর্যন্ত বা বাচ্চা বড় হওয়া পর্যন্ত কি কি যত্ন করলে আপনারা সফলতা পাবেন। আর আমি এইভাবেই কিন্তু যত্ন করে আলহামদুলিল্লাহ আমি আমার পাখিগুলো থেকে সফলতা পাচ্ছি। তো আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে অবশ্যই ফলো বাটনটা অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা অবশ্যই চালু করে রাখবেন। তো চলেন মূল কথায় আসি। মূল কথা নাম্বার 1, আপনারা পাখির সফলতা পেতে গেলে সেই ক্ষেত্রে আপনাকে 8টা পয়েন্ট মেনে চলতে হবে। সেই 8টা পয়েন্ট কথা বলবো এবং 8টা পয়েন্ট আপনারা মনোযোগ সহকারে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ওই অনুযায়ী কাজ করলে ইনশাল্লাহ আপনারাও সফলতা পাবেন। তো নাম্বার 1-এ আমার কাছে যেটা মনে হয়, সঠিক মাপের বক্স দেওয়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বক্স দিছি আমি, এই বক্সটার মাপটা হচ্ছে 8 ইঞ্চি বাই 10 ইঞ্চি বাই 8 ইঞ্চি, অর্থাৎ প্রস্থে 10 ইঞ্চি, লম্বায় 8 ইঞ্চি, সাইডেও 8 ইঞ্চি। তারপর নাম্বার 2, যেটা হচ্ছে নেস্টিং মেটেরিয়াল। নেস্টিং মেটেরিয়াল আপনার এই যে খেজুরের ঝাড়ু দেখতে পাচ্ছেন। এখন খেজুরের ঝাড়ু আপনাদেরকে যেটা করতে হবে, ডিম পাড়ার আগ মুহূর্তেও দিয়ে রাখতে হবে এবং ডিম পাড়ার পরেও আপনাদেরকে খেজুরের ঝাড়ুর পর্যাপ্ত পরিমাণে রাখতে হবে। কারণ লাভবার্ড কিন্তু বাসা তৈরি করতে খুবই ভালোবাসে এবং তারা তাদের প্রাইভেসির জন্য সর্বোচ্চ চেষ্টা করে যে নেস্টিং মেটেরিয়াল নিয়ে যে ঘর বাঁধার জন্য। সেক্ষেত্রে আপনারা যত ভালো নেস্টিং মেটেরিয়াল রাখবেন বা যত ভালো নেস্টিং করবে পাখিটা, ততটাই ভালো আপনার পাখিটার ডিম বাচ্চা করবে এবং ডিম থেকে যে ফার্টিলিটিটা আসার চান্স অনেক ভালো থাকে, আর্দ্রতা ভালো থাকার কারণে আমি মনে করি এবং আমি এইটা দেখছি। এটা ভালোভাবে বলার পরেই আপনাদেরকে বলবো। তারপর নাম্বার 3, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন বক্সের উপরে পাখিগুলো সুন্দর করে বসে আছে। এরকম সমতল স্থান রাখতে হবে। যারা আসলে কলোনিতে পাখি পালন করেন তারা এরকম বক্স ফাঁকা রাখবেন যেন পাখি বক্সের উপরে বসে সুন্দরভাবে মিটিং করতে পারে। কারণ লাভবার্ড কিন্তু রাজকীয়ভাবে মিটিং করে। লাভবার্ডের মিটিং ম্যাক্সিমাম 3 থেকে 4 মিনিট এবং আমি 6-7 মিনিটও মিটিং করা দেখছি। তো আসলে ওরা ডালে এতক্ষণ বসে কিন্তু মিটিং করা ওদের পক্ষে সম্ভব না। সেক্ষেত্রে আপনারা সমতল ব্যবস্থা রাখবেন এবং যারা খাঁচা পাখি পালন করেন তাদের কাছে আমি যেটা বলবো, যেমন আমি যখন খাঁচা পাখি পালন করতাম আমি সেম কাজ করতাম। সেটা হচ্ছে ইট দিয়ে রাখতাম, লম্বাটে ইট রাখতাম বা একটা লম্বাটে কাঠ রাখতাম, যেখানে বসে পাখি সুন্দরভাবে যেন মিটিং করতে পারে। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং নাম্বার 4-এ আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে ব্রিডিং কোর্স করাতে হবে। পাখিকে পর্যাপ্ত পরিমাণে ব্রিডিং কোর্স করাতে হবে। ব্রিডিং কোর্স না করালে পাখি রেডি থাকবে না। অর্থাৎ ডিম বাচ্চা করার পরে পাখির যে ঘাটতিটা তৈরি হবে, সেই ঘাটতিটা পূরণ করার জন্য আমি মনে করি ব্রিডিং কোর্সের কোনো বিকল্প নাই। সাপ্লিমেন্ট খাবার দাবারের পাশাপাশি ব্রিডিং কোর্সটা অবশ্যই করাতে হবে। তারপর 5 নম্বরে এই যে আপনারা হাতে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা মারা যাওয়ার কারণ হচ্ছে ক্যাঙ্কার আক্রান্ত। ক্যাঙ্কার রোগটা খুবই ভয়ানক একটা। এই যে দেখতেছেন আপনারা, এইরকম ছোট ছোট এবং এমনকি বড় হওয়ার পরেও মারা যাওয়ার চান্স থাকে। সেই ক্ষেত্রে আমি মনে করি আপনারা 5 নম্বরে যেটা ক্যাঙ্কার রোগে আক্রান্ত হতে পারে, সেই ক্ষেত্রে আপনারা পাখিকে ক্যাঙ্কারের রোগের উপরে যে ওষুধটা আমি বলে দিচ্ছি ওইভাবে যদি আপনারা করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের এই রোগ থেকে মুক্ত হবেন। এটা যতটা ছোট রোগ আবার অতটাই ভয়ঙ্কর একটা রোগ। তারপর নাম্বার 5 যেটা আমি বলবো সেটা হচ্ছে আপনার পাখির গ্রিড এবং ক্যাটেল ফিশের ব্যবস্থা রাখতে হবে। গ্রিড এবং ক্যাটেল ফিশের ব্যবস্থা রাখতে হবে। গ্রিড এবং ক্যাটেল ফিশ বন এই দুইটা হচ্ছে আমার হিসাবে ন্যাচারাল যে সাপ্লিমেন্ট দরকার সেটাই কিন্তু এইটা। আর ব্রিডিং কোর্স হচ্ছে অর্গানিক, যেটা আমরা আমাদের নিজে থেকে সাপ্লিমেন্টগুলো দিই, এই টাইপের হচ্ছে সাপ্লিমেন্ট হচ্ছে আপনাদের ব্রিডিং কোর্স। আর ন্যাচারালভাবে যেটা বলা চলে সেই ক্ষেত্রে ক্যাটেল ফিশ বন, গ্রিড এইগুলো আপনাদেরকে দিয়ে রাখতে হবে। এবং নাম্বার 7-এ আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে পাখিকে
হিউজ পরিমাণে খাবারের ব্যবস্থা রাখতে হবে। খাবারের ব্যবস্থা বলতে যে পাখিকে এই যে নরম টাইপের খাবার যেমন শাক সবজি সফট ফুড এই টাইপের খাবারগুলো যতটা পারবেন আপনারা বেশি বেশি করে দিয়ে রাখবেন। আর তার পাশাপাশি যেটা করতে হবে আপনাদেরকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সফট ফুড, তারপর হচ্ছে শাকসবজি নিয়ম অনুযায়ী, এবং আপনাদেরকে বলে দিছি লাভবার্ডের এক সপ্তাহে কী কী খাবার দিতে হয় বা এক মাসে কী কী খাবার দেওয়া দিতে হয়, এটি নিয়েও আমার চ্যানেলে কিন্তু সুন্দরভাবে ভিডিও দেওয়া আছে। এবং আপনাদেরকে আরও একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে আপনারা যে ভিডিও দেখতে পাচ্ছেন, নেক্সট পর্বে হয়তো বা নেক্সট যেটা পর্বে যেটা আমি যেমন ককেটলের ডিম থেকে বাচ্চা পর্যন্ত যেটা করতে হয়, ঘুঘুর, প্রতিটারই একটা একটা করে আমি পর্ব অনুযায়ী আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই দেখতে পারবেন যদি আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকেন। তো 7 নম্বরে আপনাদেরকে যেটা আমি বললাম সেটা হচ্ছে খাবারের ব্যবস্থাটা হিউজ পরিমাণে রাখতে হবে। যারা কলোনিতে পাখি পালন করেন তাদের তো অবশ্যই আনলিমিটেড রাখতে হবে, এবং সকালে একবার খাবার দিতে হবে। প্লাস আপনারা চেষ্টা করবেন আপনাদের পাখিকে যেমন ছোলা বুট এই টাইপের খাবারগুলো খাওয়ার অভ্যস্ত করতে। তাহলে সকালবেলা যদি আপনারা এই টাইপের বুট বুট দিয়ে রাখেন, যদিও বুট ককটেলের মতন খায় না, সীমিত পরিমাণে খেয়ে থাকে, সেক্ষেত্রে দিয়ে রাখবেন। প্লাস হচ্ছে সফট ফুড খাওয়ানোর অভ্যস্ত করবেন, শাকসবজি খাওয়ার অভ্যস্ত করবেন, বটবডি খাওয়ানোর অভ্যস্ত তো করবেন। সেক্ষেত্রে পাখিটা যখন এই যে দেখেন একটা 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 পাখির ভিতরে যখন থাকে, যদিও লাভবার্ড পার্টনার ওয়েস কিন্তু ডিম তাপ দিয়ে থাকে, ছেলেটা একবার বসে মেয়েটা একবার বসে, তো দেখা যাচ্ছে যে বাইরে আসতেছে সে খেয়ে আবার যেন যেতে পারে। সেই অনুযায়ী আপনাদেরকে যেটা বলবো, যেন আনলিমিটেড সিড মিক্স থাকে, যেন সবার পরিমাণে থাকে, কারণ কলোনি একটা কম্পিটিশনের জায়গা। এখানে সবাই সবার ইচ্ছা মতন এসে হুড়াচুরা করে খেয়ে চলে যায়। তো আমি মনে হয় আপনাদেরকে বুঝাতে পারছি, যেটা হচ্ছে 7 নম্বর আমার কাছে খাবারের ব্যবস্থাটা সকাল এবং বিকাল 2 বেলাই দিতে হবে। তারপর এখন আমার কাছে আরেকটা জিনিস যেটা আপনাদেরকে আমার আসলে বলে দেওয়া উচিত, সেটা হচ্ছে বাচ্চা সংগ্রহ। সাধারণত লাভবার্ডের কলোনিতে যে জিনিসটা হয় সেটা হচ্ছে, কলোনিতে যে জিনিসটা হয়, লাভবার্ডের বাচ্চা কিন্তু বের হয়ে আসে। যারা কলোনিতে পাখি পালন করেন তারা ভালোভাবেই জানেন যে বাচ্চাগুলো যখন বের হয়ে আসবে, দেখেন এইগুলো কিন্তু 25 থেকে 30 দিন বয়সের মধ্যে বাচ্চা, যে বাচ্চাগুলো আমি সংগ্রহ করতেছি। এবং এই বাচ্চাটা যদি আপনারা সংগ্রহ করে পারেন হ্যান্ড ফিডিং করায় দিতে, আলহামদুলিল্লাহ। আর আপনারা যদি হ্যান্ড ফিডিং করাতে না পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে এই বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে হবে ঠিক 25 থেকে 30 দিনের মধ্যে। কারণ লাভবার্ডের কলোনিতে যে জিনিসটা, আপনারা কলোনিতে যারা পাখি পালন করেন যেটার মধ্যে ভুক্তভোগী হতে পারেন, এই কলোনিতে যখন এই বাচ্চাগুলো বের হয়ে আসবে তখন কিন্তু অন্য বাবা মা মেরে ফেলতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, এবং যারা খাঁচা পাখি পালন করেন তাদেরও খেয়াল রাখতে হবে। কারণ ও বাবা মা যদি আবারও ব্রিডিং মুডে চলে আসে, আর যখন 25 দিন 30 দিন হয়ে গেছে, সেই বাচ্চাটাকে অনেক বাবা মাই কিন্তু মেরে ফেলে। সেই জিনিসটা আপনাকে খুব খেয়াল রাখতে হবে, তাহলেই কিন্তু, না হলে কিন্তু আপনার পাখি মেরে ফেলার চান্স আছে। এবং লাস্ট নাম্বার 9 যেটা আমি বলবো, যেটা আপনাদেরকে 8 নম্বরে বলা দরকার ছিল, সেটা আমি আপনাদেরকে নাম্বার 9-এ বলতেছি, যে সেটা হচ্ছে আপনারা যদি এক্সপিরিয়েন্স থাকে যে আপনারা পারবেন, যে ওদের বাবা মার পাশাপাশি যদি আপনারা লাভবার্ডের বাচ্চাটাকে হ্যান্ড ফিডিং করাতে পারেন, তাহলে কিন্তু বাচ্চার হেলথ মাশাল্লাহ বেটার থাকবে। যেটা আমি করি লাভবার্ড এবং ককটেলের ক্ষেত্রে, এটা আমার কিন্তু প্রযোজ্য, মানে আমি এই দুইটাই করি। কারণ এই ওই পাখিগুলো বড় পাখি, এদের বাচ্চা বড় করতে কিন্তু ওদের বাবা মার খুব কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে ওদের বাবা মার পাশাপাশি আমিও ওদের হেল্প করে থাকি। সেক্ষেত্রে আপনারা যদি পারেন যে লাভবার্ডের কীভাবে হ্যান্ড ফিডিং করাবেন, ককটেলের হ্যান্ড ফিডিং করাবেন, এগুলো নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনারা ওইভাবে দেখে দেখে কিন্তু আপনারা হ্যান্ড ফিডিং করাতে পারেন। এটা হচ্ছে নাম্বার 9। এই 9টা তালিকা অনুযায়ী যদি আপনারা আপনাদের পাখি পালন করতে পারেন, ডিম ফোটা থেকে বাচ্চা বড় হওয়া পর্যন্ত যদি যত্ন নিতে পারেন, ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আপনারা মাস্ট আপনারা সফলতা পাবেন, এবং আপনার পাখি থেকে বাচ্চা খুব ভালো হেলথ হবে, গ্রোথ ভালো থাকবে, এবং বাবা মা দুজনেই ভালো থাকবে। জানি না আপনাদেরকে কতটুকু ইনফরমেশন দিতে পারছি। যদি মনে হয় যে না সঠিক ইনফরমেশন দিতে পারছি, অবশ্যই নিজ দায়িত্বে আপনারা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হয়। এবং বেশি ভালো লাগলে জানিয়ে দিবেন যে না ভাইয়া আপনার ভিডিও ঠিক আছে, এই টাইপের আরও বেশি বেশি করে ভিডিও তৈরি করেন, যেটা আমাদের উপকারে লাগে। আর যদি মনে হয় আমি ভুলভাল কিছু বলছি, মানুষ মাত্রে ভুল হইতেই পারে, সেক্ষেত্রে আমার ভুলটা অবশ্যই আপনারা সংশোধন করে দিবেন।
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কালকে দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।